কি নাম বাবা আপনার? সুমন শেখ। সুমন শেখ। চোখে কি প্রবলেম? চোখে ঝাপসা দেখছি, মানে ঝাপসা। কেমন কুটকুট করছে চোখটা। আচ্ছা, এই ড্রপারটা 10 বার করে লাগাবে, ঠিক আছে? আচ্ছা, রাতে ঘুমায়? ঘুম হয় কিন্তু ভালো হয় না ঘুম। আচ্ছা, ঠিক আছে, এই ট্যাবলেটটা খাবে এবং অপারেশনের কোনো দরকার নেই। চোখ মোটামুটি আপনার ঠিকের দিকে আছে। এই ওষুধগুলো আমি লিখে দিলাম, মোটামুটি আপনার বাইরে পাবো? বাইরেই পাবেন। 900 টাকা দাম, ঠিক আছে? ঠিক যান। আছে, ঠিক আছে। নেক্সট পেশেন্ট